আমাবস্যার সেই ঘুটঘুটে অন্ধকার রাতেও আমরা যেখানে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রাজত্ব করতে পারি, সেখানে আমাদের ৫-১০টা ফ্ল্যাশ লাইট পুরোপুরি আত্মসমর্পণ। বলছিলাম হাজার বছর পুরনো খাগড়াছড়ি আলুটিলা গুহার কথা। আমাদের এই ভিডিওতে আলুটিলার রোমাঞ্চকর গুহা ও রিসাং ঝর্ণা আপনাদের ঘুরে দেখাবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাকে প্রথমেই যেতে হবে চট্টগ্রাম হতে শান্তি পরিবহন চেপে খাগড়াছড়ি। ভাড়া জনপ্রতি ১৯০ টাকা। সে যেন এক স্বপ্নের রাস্তা, চারদিকে সবুজের সমারোহ। রাস্তাটি পুরোটাই ছিল উঁচু নিচু আঁকা বাঁকা, গাড়িটি যেন নৌকার মতো করে দুলছিল। আর রাস্তার পাশ দিয়ে নিচে তাকালি চোখে পড়ে ছোট বড় অনেক পাহাড়। আমরা ঠিক কতটা উঁচুতে আছি সেটা বুঝতে পারছিলাম না, মনে হচ্ছে আকাশটা আমাদের সাথেই আছে। চলুন আপনাদের নিয়ে যাই রিচাং ঝর্ণায়। আমাদের পাহাড়ের গা বেয়ে নামতে হবে ২-৩০০ ফিট নিচে। আপনি চাইলে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আপনার সাথী হিসেবে কিছুক্ষণের জন্য একটি বাস নিয়ে নিতে পারেন। শুনছিলাম পাহাড়ের কান্না হতেই নাকি ঝর্ণার সৃষ্টি হয়। সে যাই হোক, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মানতে পারছেন তো? যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ। চলুন এবার আমরা সন্ধান করি নতুনের ঠিকানা।
10 টাকার একটি টিকিট এবং 10 টাকার একটি মশাল, মাত্র 20 টাকায় আপনাকে নিয়ে যাবে সেই হাজার বছর আগের আদিম যুগে। তার আগে চলুন দেখে আসি আমরা যে পাহাড়ের উপর আছি সেখান থেকে খাগড়াছড়ি শহরটা দেখতে কেমন লাগে। মনে হচ্ছে অন্য এক স্বর্গরাজ্যে চলে এসেছি। আসুন গুহার দিকে চলে এবার। প্রায় 150 থেকে 200টি সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে আপনাকে। আমরা মশাল জ্বালিয়ে নিচ্ছি এবার, কারণ অন্ধকার গুহায় পাড়ি দিতে হবে উঁচু নিচু পাথরের পথ। আমাদের পায়ের নিচ দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি ঝর্ণা থেকে আসা হিম শীতল পানি। মাঝে মাঝে বাদুড়ছানা উড়ে যাচ্ছে মাথার উপর দিয়ে, এক অদ্ভুত ভয়ঙ্কর ব্যাপার। এই গুহায় এসে কিছুক্ষণের জন্য আমরা হয়ে যাই আদিম যুগের বাসিন্দা। একে তো অন্ধকার, তার সাথে নিজের শব্দ যখন প্রতিধ্বনি হয়ে ঘুরতে থাকে তখন সৃষ্টি হয় এক ভৌতিক পরিবেশ। আপনাকে যদি বড় অঙ্কের বাজি ধরে বলা হয় দিনের বেলায় একা গুহায় প্রবেশ করতে, হয়তো গুহার সামনে এসেই এই দুঃসাহস হারিয়ে ফেলবেন আপনি, কারণ আপনার কলিজাই আপনাকে সায় দিবে না। নিজ চোখে না দেখলে আলুটিলার রোমাঞ্চকর পরিবেশ বোঝানো যাবে না। কিন্তু যারা প্রথমবার এই গুহা জয় করে ফেরে তাদের অনুভূতি কিছুটা অন্যরকম। ধরুন বিশ্বজয়ের আনন্দে বিভোর হওয়ার মতো। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজ চলে যাচ্ছি, কিন্তু ফিরে আসছি নতুন কোনো সৌন্দর্যকে নিয়ে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।